হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখা হয়ে গেল নতুন একটি এপিসোডে। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে পাখির জন্য ক্ষতিকর কী খাবার আছে সেগুলো নিয়ে। পাখিকে আমরা আদর করতে গিয়ে অনেক সময় না জেনেই বিষাক্ত খাবার সরবরাহ করে থাকি, যার কারণে পাখি মারা যেতে পারে। আমাদের এই অসাবধানতাবশত পাখি মারা গিয়ে আমাদের শখ অনেক সময় বিষাদ হয়ে যায়। আমার আজকের এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে কিছু খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলো পাখির জন্য মৃত্যুর কারণ হতে পারে। আমার এই ভিডিওতে আজকে বেশি কোনো কথা বলবো না, শুধুমাত্র অল্প কয়েকটি কথাই বলবো যেগুলো পাখি পালকদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি খাবার নিয়ে আলোচনা করব। সেই খাবারগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ঠান্ডা পানি। ফ্রিজের ঠান্ডা পানি গরমের সময় অসাবধানতাবশত দিতে যাবেন না। যখন অতিরিক্ত গরম পড়ে অনেক পাখি পালকরাই পাখিকে ঠান্ডা পানি সরবরাহ করতে গিয়ে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে থাকেন। অথবা শীতকালে পাখিকে দেখা গেছে অনেক সময় সকালবেলা ঘুম থেকে ওঠার পর টাঙ্কি অথবা কলের ঠান্ডা পানি দিয়ে থাকেন। আসলে ফ্রেন্ডস, এসব ঠান্ডা পানি পাখির দেহে যখন প্রবেশ করে তখন তাদের গায়ে হঠাৎ করে একটু জ্বর জ্বর ভাবের সূচনা শুরু হয়। তাছাড়া এই ঠান্ডা পানির কারণে পাখির জ্বর আসতে পারে, এমনকি অসুস্থ হয়ে যেতে পারে। ঠান্ডাও লাগতে পারে, সর্দিও হতে পারে। আর এইসব সমস্যা গুরুতর হয়ে গেলে তখন পাখির মারা যাওয়ার আশঙ্কা থাকে। ফ্রেন্ডস, দ্বিতীয়ত যে খাবারটি বলবো আমরা, সেই খাবারগুলো হলো, আমরা অনেক সময় পাখিকে আদর করতে গিয়ে শখের বসে রান্না করা খাবার, আমরা যা মানুষ হিসেবে যা খাই সেসব খাবার আমরা পাখিকে প্রদান করে থাকি। বিশেষ করে ফ্রেন্ডস, একটা জিনিস লক্ষ্য রাখবেন, রান্না করা তরকারি, লবণযুক্ত তরকারি, যেমন যেসব খাবারে আলু, গোশত, বিভিন্ন সবজি ইত্যাদি আমরা তরকারি থেকে পাখিকে দিয়ে থাকি, কিংবা মশলা জাতীয় অনেক খাবার যেগুলো আমরা জাল খাওয়ার সময় খেয়ে থাকি, এসব খাবার পাখির জন্য খুব ক্ষতিকর। কারণ লবণ পাখির দেহে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করে দেয়। ফ্রেন্ডস, 3 নম্বরে যে খাবারটি বলবো, নিজেদের জন্য তৈরি করি আমরা এরকম খাবার যা মশলা জাতীয় কিংবা তেল দিয়ে ভাজা, এসব খাবার পাখির জন্য ক্ষতিকারক। কারণ মানুষের হজম ক্ষমতা আর পাখির হজম ক্ষমতা এক নয়। এসব খাবার পাখির পেটে গিয়ে বদহজম হতে পারে, এর কারণে পাখি মারা যাওয়ার আশঙ্কা থাকে। ফ্রেন্ডস, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পেঁয়াজ, রসুন ও এসব গাছের পাতা পাখিকে কখনোই সরবরাহ করা উচিত নয়। এসব পাতা পাখির রক্তের লোহিত কণিকায় বিষক্রিয়ার সৃষ্টি করে, এতে করে পাখি অসুস্থ হওয়ার পাশাপাশি মারা যাওয়ার আশঙ্কা থাকে। আমরা যারা শখ করে পাখি পালি, নতুন পালক যারা, তারা অনেক সময় দেখা গেছে ভুলবশত শখ করে পাখিকে নিজেরা চকলেট খাওয়ার সময় পাখিকেও চকলেট দিয়ে দেন। ফ্রেন্ডস, এসব করাটা একদমই বোকামি। পাখিকে চকলেট কখনোই দিতে যাবেন না। তাছাড়া যে কোনো ধরনের মিষ্টি খাবার পাখিকে দেওয়া ক্ষতিকর। এই মিষ্টান্ন খাবার পাখির মৃত্যুর কারণ হতে পারে। তাছাড়া টক জাতীয় সব ধরনের খাবার পাখির দেওয়া থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে শাকসবজি যেগুলো আমরা দিয়ে থাকি, ধরুন কলমি শাক, পুদিনা পাতা ইত্যাদি, এসব খাবার আমরা প্রাকৃতিকভাবেই পাই। কিন্তু টক স্বাদের যে ফল বা টক স্বাদের যে সবজি কিংবা শাক, যেমন ধরুন টমেটো এবং টমেটোর পাতা, পাখির জন্য ক্ষতিকর। আর টমেটোর বীজ সবসময় পাখিকে না দেওয়ার চেষ্টা করবেন, কিংবা পাখিকে টমেটোর বীজ ফেলে তারপরেই দিবেন। তাছাড়া দুধ কিংবা দুধ দিয়ে তৈরি করা খাবার পাখির জন্য খুব ক্ষতিকর। এই খাবার পাখির মৃত্যুর কারণ হতে পারে। অনেকেই ভাবছেন, আসলেই কি এসব খাবার মৃত্যুর কারণ হতে পারে? হ্যাঁ ফ্রেন্ডস, এসব খাবারগুলো পাখির অসুস্থতা এবং গুরুতর অসুস্থতা আর তা থেকে মৃত্যুর কারণ হতে পারে। ফ্রেন্ডস,
পাখি পালন করি আমরা খুব সতর্কতার বশত পাখি পালন করতে হবে। শখের বশে যদি আমরা পাখিকে ক্ষতিকর খাবার প্রদান করে থাকি তাহলে আমরা নতুন পালক হিসেবে কিছু বুঝতে পারবো না। তাই ফ্রেন্ডস, সবাই চেষ্টা করবেন আগে ভালোভাবে জেনে তারপর পাখিকে সব ধরনের খাবার দিতে চেষ্টা করবেন। ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হলো, কিন্তু যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো মতামত কিংবা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমি শুধরে নেওয়ার জন্য, অথবা আমার এই ভিডিওতে আমি যতগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি এসব বিষয় বড় বড় ব্রিডারদের থেকে জানা এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে সব কিছু একত্রে মিলিয়ে আমি আমার ভিডিওগুলো তৈরি করে থাকি। তাই ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।